হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অনেকজন রিকোয়েস্ট করেছিল, তো সেই ভিডিওটা আজকের তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই করে দেখো, খুব ভালো লাগবে। আর ভিডিওটা হচ্ছে সিংস ভিডিও। তো অনেকেই এই ভিডিওটা রিকোয়েস্ট করেছে। স্টার্ট করছি। নো সিংস ভিডিও। এই ভিডিওটা তোমাদের সকলের খুবই পছন্দ।
হাঁচি এবং কাশি সবই হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা সবাইকে।